গভীর মনোযোগ। শ্রীমঙ্গলের বাবা, মুহাজিরাবাদের বাবা এম আর খান চা বাগানের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী ভাই বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে দুই শ্রেণীর মানুষ আল্লাহর কাছে পানি চাইবে। এক শ্রেণীকে পানি দেওয়া হবে, জাহান্নামের নিচে পোজ আছে, পোজগুলো দেওয়া হবে। আর জাহান্নামটা কেমন গভীর জানেননি? এই দুনিয়াটা যত বড়, এর 70 গুণ বড় একটা পৃথিবীর সমান যদি একটা পাথর জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে 70,000 বছর লাগবে। এই জাহান্নামের আগুন ধরাবে আল্লাহ মানুষ দিয়া। শ্রীমঙ্গলের চুলার আগুন ধরায় লাকড়ি দিয়া। আর ওই হাসরের ময়দানে যে জাহান্নাম হবে, ওই জাহান্নামের আগুন ধরাবে আল্লাহ মানুষ দিয়া আর পাথর দিয়া। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া, পাথর দিয়া। এখন যাদেরকে জাহান্নামের পুষ দেওয়া হবে তারা বলবে, আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা। আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো। আমরাও পানি পাইলাম, তারাও পানি পাইলো। কিন্তু আমরা পাইলাম ওদের পানি, তারা পাইল হাউজে কাউসারের পানি। তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দারা, আমি আল্লাহ তোদেরকে একটা মাস দিয়েছিলাম রে। ওই মাসটা হলো রমজান মাস। তোরা রমজান মাসে দিনে আমার বিধান লঙ্ঘন করে খাবার পেয়েছিস, পানাহার করেছিস। আর আমার পাগলগুলো, এরা আমি আল্লাহর ডরে খাই নাই, পান করে নাই। এই জন্য আমার পাগলদের জন্য আমি আল্লাহ হাউজে কাউসারের পানির বন্দোবস্ত করে দিই। إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। আজকে আল্লাহ হলো হাউজে কাউসারের খালেক, আর আমার নবীকে আল্লাহ মালিক বানিয়ে দিয়েছেন। এই নদীর পানিটা কেমন? এই নদীর পানি যদি কেউ 1 ফোঁটা পান করে রে, জিন্দেগিতে তার পানি তৃষ্ণা লাগবে না। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুর। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজান মাসের শেষ 10 দিন মসজিদের ভিতরে ইতিকাফ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় হাজ্জাতাইন ওয়া উমরাতাইন, 2টা হজ আর 2টা উমরার সওয়াব দিয়ে দিবি। আমি গেলে হুজুর বাজারটা করব কেন? এটা তো কথা, হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চির। গরু আছে না? গরু আছে, হ্যাঁ গরু। 10 দিন মসজিদে থাকবে না, দেখে গরু আছে না? এই মুহূর্তে যদি তাহির মারা যায়, প্রায় 500 মাহফিল লেখা আছে ডায়েরিতে এখনো, 27 সাল পর্যন্ত। গত মাসেও মাহফিল করছি 30 দিনে 90টা। আজকে মাহফিল আরো একটা শেষ করছি, একটা অনেকটা হয়েছি, আরো 2টা, একটা সোনারগান আর একটা বিজয়নগর। কালকে চিটাগাং দিনের বেলা চ্যানেল আয় প্রোগ্রাম, সব মিলে দৌড়ের উপরে এতগুলো মাহফিল লেখাইছে না আমারে। আরে আমি যদি মারা যাই, একটা মাহফিল আমার জন্য বন্ধ থাকবে না। এই সাউন্ডটা তুলে দাও, কোথায় সে? সব করো, তুলো না, সাউন্ড তুলে দাও। তুমি কার জন্য রাখতেছো? না, তাহির হুজুরকে আমি কাকে দিবা বলো? আমার জামাই আছে, জামাই কিন্তু আরো বড়, তোমার তো মেরে ফেলাই। আমার জামাই আরো ভালো সুন্দর বাস করে, মারা কি দাদার কথা ঠিক আছে কিনা? আমি চলে গেলে কি আমার জন্য কোনো কাজ থেমে থাকবে? আপনি কি মনে করেন যে আপনি মসজিদে 10 দিনের জন্য চলে গেলে গরু রাখবে কে, দুধ বিক্রি করবে কে? আরে আজকের মহিলা দেখেন না, গরু রাখার মানুষ স্বভাব হবে না।
কোন কাজ থেমে থাকবে না। হ্যাঁ, বউ তো স্বামীর জন্য কাঁদবেই। 4 মাস পরেই তো একটা মহিলা এসে বলবো, আর কাঁদবি কি করতে, আল্লাহ নিছে গা, তোর জীবন কেন মিস করবো। একটু চাবি ঘুরে গেছে। পৃথিবীর কেউ আপনার মৃত্যুর কষ্টের ভাগ নিবে না, কবরের আযাবের ভাগ কেউ নিবে না, এই কিন্তু আপনাকে করে দিবে না, আপনার ভাগ আপনাকে করে দিতে হবে। এই রমজানে বহুত রিংটোন বাজছে, এখানে বহুত রিংটোন। বহুত রিংটোন কানে বাজছে রমজানে। এবার রমজানে সেই রিংটোন বাজবে না। গরিব রিংটোনের কথা বলছি না, মায়ের মধুমাখা ডাকের কথা বলছি। গরু আছে না, মরলে গরু রাখার মানুষের অভাব হবে না, বাজার করার লোকের অভাব হবে না। মনে রেখো, নিয়ামত সব সময় আসে না। এমন হতে পারে এই রমজান কারোর জন্য শেষ রমজান হতে পারে। আজকে থেকে ইফতার আমরা আলাদা আলাদা রুমে প্লেটে প্লেটে খাবো না। আজকে থেকে ইফতার খাবো আমরা বিশাল বড় বলের ভিতরে, সব একসাথে মাখমু। মাইকা ভাই বোন মা বাপ একসাথে বল থেকে ইফতার খামো। এটাই হলো ভালোবাসা। আর একটা রুম যেদিন ছিল, একটা ঘর ছিল, টিনের ঘর, পার্টিশনের এই পাশে 3 জন, উপরে ছাটিতে 1 জন, নিচে 3 জন, শান্তির অভাব ছিল না। আর এখন ঘরটা তুলতে গেলেই কয়, মানিক এই রুমে থাকবো, জহির এই রুমে থাকবো, টুনটুনি এই রুমে থাকবো, তুমি এই রুমে থাকবা। যেই দিন থেকে রুম ভাগ হয়ে গেছে, সেদিন থেকে মনের ভাগ হয়ে গেছে। মা চুলার পারে ইফতার বানায়, মার খবর নেয় না, মা কোন রকম পানি দিয়ে ইফতার করে। আরে কিছু নাফরমান সন্তান আছে, মা থাকে টিনের ঘরে আর ছেলে থাকে বিল্ডিং ঘরে। সেই ইফতারটা না টাইটিন দিয়ে ইফতার করে, আর মার ভাগ্যে মুড়িও জুটে না। হারি কোরআনের সন্তান, তোর জুতাটা বাইরানো দরকার। তোর কিসের রোজা? তুই কি মনে করছিস রোজা রাখলে আল্লাহ খুশি হয়ে যাবে? মারে কান্দায় নামাজ পড়লে কাজ হবে না, হজে গেল কাজ হবে না। কেন? ইদার রব্বি ফিরদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি। একদিক দিয়ে আল্লাহর অসন্তুষ্টি বেড়ে আরেক দিক দিয়ে আল্লাহর রাজি করে ফেলাইবা। উদখুলু ফি সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমাকে আল্লাহর বিধান মানতে হবে। অর্ধেক সাইডা অর্ধেক ধরিয়া তুমি আল্লাহকে পাবে না। কাফ সাইডের নাম না, কাফ মানে হলো জীবন দিব কিন্তু ঈমান দিব না। আমাদের তো লোক এখন ডলারের কাছে কালার চালা, কথা কোন ঠিক কিনা? ডলার খাইয়া কালার পাল্টায়। আজকে থেকে ওয়াদা করবেন, রমজান মাসে একটা দুঃখজনক কথা, উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, ইউনিয়নের চেয়ারম্যান আছেন, হয়তো এমপি মহোদয়ের কানে গেলে আমার কথাটা বিবেচনা করবেন। আপনাদের মাধ্যমে আমরা সর্বোচ্চ জায়গায় বলতে চাই, এই রমজান মাস উপলক্ষে বিশ্বের সব দেশে রমজান মাস আসলে দ্রব্যমূল্যের দাম কমায়া দেয়। আর আমার সোনার বাংলাদেশে কিছু সিন্ডিকেট আছে, বেঈমান আছে, বেঈমান গরিবের পেটে লাথি মারেন না, বেঈমান আছে যারা সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়। ওই সিন্ডিকেটকে লাথি মেরে ভেঙে দিতে হবে। যদি দেখেন যে পেঁয়াজের দাম বাইরে গেছে, গা কষ্ট করে 1 সপ্তাহ কষ্ট করবেন। যদি দেখেন যে কাঁচা মরিচের দাম বাইরে গেছে, গা 1 সপ্তাহ কাঁচা একবার করে ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। সারা রাত মোবাইল টিপা সেই ক্ষুদা লাগে, ইচ্ছা মধ্যে পেট বইরে খাইব। দুপুরে বালা কথা হয়েছে একটা, এত সুন্দর করে ঘুমায়, আমার 12টা পরে উঠে, ওইটা 1টার পরে দেখে শ্রীমঙ্গল যায়, হলুদ পর্দা দিয়ে যে হোটেলে দেখতে রাখে, এইটার ভিতরে আস্তে আস্তে গিয়ে ঢুকে জিগে চাষা কিতা আছে রে বেটা, আমি আসিনি।
আছে খিদা খাইবারে বেটা কইছে কি কি তরকারি আছে কয় এক নম্বরে বাইলার মাছ কই মাছ গরুর গোশত রুই মাছ ছাগল এরপরে মহিষ কুত্তা বিলাই ফের আর কিতা কইতো বাবাকে কোয়া দরকার খাইবি নি খা খায়া যা ঠিক মতো এই ইচ্ছা মতে খায় খাইয়া কিছুটা করি কিছুটা লইয়া ভিতর থেকে বের হওয়ার সময় এমন ভাবে পর্দাটা ফাঁক করে বাইরে কেউ যদি না দেখে এমনি মুখটা এমনি মুছে এমন ভাবে হোটেল থেকে বের হয় যেন খাওয়ার ঘর খাওয়া এক সপ্তাহ ধরে ভাত খানা এই লোকটা এই ছেলেটা দেখবেন ইফতারের টাইমে সবার আগে যাই যাবো ওই আগে আম্মা গো রোজা রাস্তা দৌড়া লাইছে গো রোজারা বলে দৌড়া লাইছে আজকা হে মানুষের ভয় পায় কেউ নিয়ে দেখ খেলা দোকানদারে পর্দা লাগাই খায় কেউ নিয়ে দেখ খেলায় মানুষের সামনে খাইলে শরম লাগে আরে বেটা দরজা লাগায় খাওয়ার ভিতরে দেয় খাওয়ার পানি নিচে ডুব দেখা পানি খাও এই পৃথিবীর কেউ না দেখলো তোমার একজন দেখতেছে তিনি কে এটার নাম তাকওয়া এই রোজা আসছে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য কথা ঠিক না বেঠি রোজা আসছে লাআল্লাকুম তাত্তাকুন রোজা আসছে এই পরহেজগারিতা শিক্ষা দেওয়ার জন্য আবার দেখবেন কিছু কিছু মানুষ আছে দিনের বেলা বেনসন খায় দোকান করে বসে চা পেস্টেট লাগায় ও সিগারেট খাইতেছে ওর সমস্যা নেই একদম আবার ঈদগার মাঠও দেখবেন সাদা একটা পাঞ্জাবি লাগায় ভিতরে সেন্টু নিচে লাগায় সবার আগে যায় ঠান্ডা পাউডার কাউরি দেখো বইয়া এমনি কাউরে দিয়ে বইসা পাউডার লারা জিগা ইমাম সাহেব নামাজ পড়ার সময় শুনব এর বাপটা দেখছি মন রাখো গাটটা দৌড়ে বের করে আমি কইলাম তুই আইস তিন রোজার ঈদ তো বেরোজগারের জন্য না রোজার ঈদ হইল রোজাদারের জন্য إن الله لا يستحي أن يضرب مثلا ما بعوضة فما فوقها আল্লাহ ওই হাসরের মাঠে ফেরেশতা দিয়া ধাক্কা মেরে বের করে দিয়ে বলবে মন নাই খাইছিলে যে দিনের বেলা বেরিয়ে যাও আর ওরা আমার প্রেমে উদ্বেলিত হয়ে খায় নাই পান করে নাই সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা আমি আল্লাহ খাই না আমি আল্লাহ পানাহার করি না প্রয়োজন হয় না আমার বান্দারা আমার ডরে দিনে খায় না কিছু অংশ সময় অভূতপূর্ব যাক আমি যে কথা বলছি আপনারা কি কষ্ট পাইছেন বা জানাইছেন কে বাবা আল্লাহ আল্লাহ আমার বাস্তির জামাই বিশাল বড় এক মসজিদের খতিব মারহামাত এবং ভালো সুবক্তা এবং লেহানে সিরতে সুরতে আপনারা দোয়া করবেন আলহামদুলিল্লাহ বলেন তিনি চলে এসেছেন আমি খুব বেশি লম্বা করবো জিনিস এমন না আমার মনে হয় আমি যে কথাগুলো বলছি 3-4 ঘন্টার মেসেজ দেওয়ার দিতে সক্ষম হয়েছি আমি কোনো সাইড বাদ রাখি না সন্ধান মাস সহমর্মিতার মাস ভালোবাসার মাস মানবতার মাস জুলুমের মাস না কথা কোনো ঠিক না রমজান মাসে যদি আপনি পরিবর্তন হতে না পারেন তাইলে মনে করবেন আপনার কপালে শনি আছে এই রমজান এমন হতে পারে কাহার জন্য জীবনের শেষ রমজান একটা কথা বলবো যুবকদেরকে যুবক কখনো নেশা করো না কখনো নেশা করো না মানুষের প্রতি অবিচার করো না মানুষকে ভালোবাসবে মানুষের প্রতি দয়া রাখবে যে ব্যক্তি জীবে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না মাথায় রাখতে হবে আপনাদেরকে ইসলাম আমরা যারা সুফি দর্শন লালন করি আমাদের মতো বক্তা যারা আমরা যারা সুফি দর্শন লালন করি আমাদের মাঝে উগ্রতা পাবেন না হিংসতা পাবেন না বোমাবাজি পাবেন না জঙ্গিবাদিতা পাবেন না আমাদের মাঝে পাবেন কি ভ্রাতৃত্ব একতা সাম্য মানবতা পাবেন কথা বলেন ঠিক না বেটি ভাইয়ের আমার আমি বেশি কিছু বললাম না তবে এতটুকু বলবো ঈদের নামাজে যাওয়ার আগে ফেতরার টাকাটা গরিবকে আগে দিয়ে দিবেন কেন ওরা যেন এই টাকা দিয়ে নতুন জামা পরে যেন আপনার সঙ্গে ঈদের আনন্দের ভাগ নিতে পারে ঠিক না বেটি এক রাসূল বলেছেন যে ব্যক্তি ঈদের দিন মানুষকে বস্ত্রহীনকে বস্ত্র দান করে আল্লাহ পাক তার জন্য জান্নাতে জামা প্রস্তুত করে ঈদগায় যাবেন এক রাস্তায় আরেক আসবেন আরেক রাস্তায় কারণ ঈদগায় যাওয়ার সময় মোড়ে মোড়ে ফেরেশতারা দাঁড়াই থেকে আপনার গুনাহগুলো হাতে নেওয়ার জন্য সুবহানাল্লাহ তাইলে খবরদার
ঈদের মাঠে কিন্তু মানুষ দুইটা ভাগ হবে, এক ভাগ যাদের রোজা কবুল হয়েছে, আর এক ভাগ যাদের রোজা কবুল হয় নাই। তবে একটা কথা মনে রাখবেন, কয়েকটা রাত ইবাদতের রাত, এর মধ্যে ঈদুল ফিতরের রাত, ঈদুল আজহার রাত, এগুলো ইবাদত কবুলের রাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান কি চান না? যদি চান, এই কালেকশনটা কি নগদ না বাকি? বাকি দরকার নাই, নগদই ভালো। হ্যাঁ, দরকার নেই। এই কথা কে বলে? সমস্যা নাকি? কোন সমস্যা নাকি? টিকটক মূল্য পাইছে নাকি? যে বেড়া আইছে তাই আগুন পেলাম, এখানে বই থেকে খেলা ফাইনাল করলাম। কথা কন ঠিক না বেটি? তারা কি 20 রাকাত না 8 রাকাত? জি, বেতের কি 3 রাকাত না 1 রাকাত? বাস, আকীদা ঠিক রাখবেন। এবার আসেন, আমাদের দেশে দেখা যায় তারাবির নামাজ পড়ে না অনেকে। প্রথম রমজান 1 থেকে 5 পর্যন্ত মসজিদের ভিতরে জায়গা নাই, বাইরেও জায়গা নাই। 11 রমজান থেকে 15 রমজান পর্যন্ত বারান্দার মুসল্লি কেউ নাই, ভিতরের এক কাতার নাই। 21 রমজানে যায় দেখি যে ভিতরের 4 কাতার থেকে 3 কাতারই নাই। 27 সময় জায়গা দেখি ভিতরে জায়গা নাই, বাইরেও জায়গা নাই। 28 রমজানের হিজরা শেষে এলো খুশি ঈদ লয়ে ব্যস্ত, কিন্তু দেখা যায় যে মসজিদে মুসল্লি নাই। এইরকম লেভেন ডিসপাল্ট মুসল্লি দরকার নাই। রোজা রাখবেন, মোবাইল চালিয়ে সময় নষ্ট করে না। যে ব্যক্তি রোজা রাখার পরে আল্লাহর বিধানগুলো পালন করে না, রাসূল বলছে এটা উপবাসের মতন, রোজার কোনো কাজে আসবে না। রোজা রাখলে আপনি আল্লাহর বিধানগুলো সবগুলো মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই মাহফিলে একটা প্রেমিক হাত তুললে বলেন, হুজুর আমি আমার আব্বা আম্মার মহব্বতে আজকের মাহফিলে আমি নগদ দিলাম কিছু টাকা, নিয়ে আসছি, দেন তো দেখি কি নিয়ে আসেন, দেন তো আমার কি নিয়ে আসেন। চা খাবেন আপনি? এই যে মুরব্বী, আপনি খাবেন? চায়ের দেশে এসে যদি চা খেতে না পারি, এটা দুঃখ থেকে যাবে। একটা লোক বলে, তোমার নাম কি? জুনাইদ। এই দাওয়াতটা যে জুনাইদ তাদেরকে নিয়ে করছে, খুব পরিশ্রম করছে। জুনাইদ তার আব্বা আম্মার মহব্বত দিচ্ছে 1000 টাকা জোরবেন, আরেকজন দেন 1000 টাকা। এইভাবে তো 10 জন দিলে 10,000 টাকা দেন, অংশগ্রহণ করুন। রমজান মাসটা সামনে তো, দেন। আর কে দিবেন? একজন দেন 1000 টাকা, অথবা বাকি থাকলে 5000 10,000 দিতে পারেন, সমস্যা নেই। এই যে এই যে এই যে উঠতেছে, আরেকজন দেন 1000 টাকা। কে দিবেন? 1000 নগদ। টাকাটা পকেটে পড়ে আছে, মা বাবা রুহের মাগফিরাতের জন্য টাকাটা দিয়ে দেন। কে দিবেন? 1000 টাকা। আছে কেউ? কেউ আছে? অথবা আগামী বছরের জন্য যদি পারেন যে 5000 দিব, 10,000 দিব, দিতে পারেন প্যান্ডেলের জন্য। আর আজকে নগদ দিলে, এই মাদ্রাসা কিছু ছেলেরা ভিতরে যাবো, যারা নগদ যা আছে তাই নিয়ে আসো, তাদেরকে সওয়াবের অংশীদার করি। সামনে রমজান মাস, অনেক বরকত হবে ইনশাআল্লাহ। সবাই বলেন, হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন। ইমরান দিছে 1000 টাকা। বল হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে তোমরা আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে থাকবে না জানি কোন খবর। এই ছেলেরা বসো বসো বসো, টাকা দিলে দিবে, না দিলে নাই, দোয়া করে যাবে, এটা হলো নিয়ম। আমার পরবর্তী একজন সম্মানিত আলোচক আছেন, অত্যন্ত সুবক্তা, ভালো আলোচনা করেন, সবাই শুনে যাবেন, কেউ উঠবেন না। আগামী বছর মাহফিলের জন্য প্যান্ডেলটা দিবেন, কেউ আছে? থ্যাংক ইউ।
না ঠিক আছে ও মেম্বার নেই ঠিক আছে চলো চলো স্যার অনেক অনেক আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ একজনদের হুজুর আমি প্যান্ডেল বাবদ দিব 10,000 টাকা কেউ আছেন ইব্রাহিমের দাবি দিচ্ছে নগদ 1,000 টাকা বলে মারহাবা